ফাইনালি আমাদের পিকু আবারও একটা বাচ্চা দিয়ে দিয়েছে। ওরে ভাই, এই যে বাচ্চাটা এক্ষুনি বেরোলো। ও তেরে, এই দেখো এখানে 3টে, এই 2টো 5টা, এই একটা 6টা। ফাইনালি আমাদের পিকু আবারও একটা বাচ্চা দিয়ে দিল। এই দেখো এই বাচ্চাটা এক্ষুনি হলো। ঠিক আছে, এখন তোমার বাজে 2:18। লাস্ট বাচ্চা মনে হচ্ছে, হাইয়েস্ট বাচ্চা দিল গো, 7টা বাচ্চা। এই যে ওই বাচ্চাটা লাই কাটছে, এটা দেখো ওই বাচ্চাটা দিল। এটা কালারিং হয়েছে পুরো একদম লাইভ, তোমাদেরকে দেখাচ্ছি যে ইন্ডিয়ান স্পিচের বাচ্চা কেমন হয়। ঠিক আছে, আজ হচ্ছে 4ই নভেম্বর আর এখন বাজে 1:12। তো পিকু আবার একটা বাচ্চা দিয়ে দিল। টোটাল 4টে বাচ্চা দিয়েছিল, আবার একটা বাচ্চা দিচ্ছে। এই দেখো, দেখো এই বাচ্চাটা বেরিয়ে এসছে। দেখো এই বাচ্চাটা একটু রোগা মনে হয় না, সেম ঠিকঠাক মনে হচ্ছে। এই দেখো আবার একটা বাচ্চা বেরিয়েছে। 5টা বাচ্চা হলো এই মুহূর্তে। এই দেখো হয়েছে পুরো পিকুর মতো এই বাচ্চাটাও। 5টা বাচ্চা দিল গাইস, আমাদের পিকু 5টা বাচ্চা দিল। ও তেরি, এই যে এই বাচ্চাটা বেরোলো এই মুহূর্তে। তাকে চেটে করে একদম ফর্সা করে দিচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে বাচ্চাগুলোকে, পুরো একদম পরিষ্কার করে দিচ্ছে বাচ্চাগুলোকে। আর আগের বাচ্চাগুলো দেখো এই যে দুধ খাচ্ছে, আর এইটা সবে মাত্র হলো। তো 4টে পিকুর মতোই হয়েছে, সাদা, আর একটা কালারিং হয়েছে। দেখা যাক পিকু আর মনে হচ্ছে একটা বাচ্চা দিতে পারে, কি জানি। পিকু আর হবে? পিকু ছেটে পরিষ্কার করছে সব। আর আমাদের চিকু দেখো সেখানে শুয়ে শুয়ে দেখছে সব। চিকু হট হট, দেখ কে আছে দেখ। এই বাচ্চাটা সবে মাত্র হলো, দেখেছো পেট থেকে বেরিয়েছে পুরো একদম, চোখ ফোটেনি, লোম ফোটা অবস্থায় বেরিয়েছে। এইবারে পিকু আমাদের চেটে করে পরিষ্কার করে দিচ্ছে, একদম সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে। হলুদ কালার থাকবে নাকি? হ্যাঁ না, হলুদ কেন? আচ্ছা চেটে পরিষ্কার করলে মনে সাদা হয়ে যাবে। এটা তোমার 5 নম্বর বাচ্চা, মানে পিকু এই মুহূর্তে 5টা বাচ্চা দিয়ে দিল। এই দেখো আগের বাচ্চাগুলো দুধ খাচ্ছে কেমন। আর একজন দেখো শুয়ে পড়লো, একজন না দুজন, পাশাপাশি দুজন আছে, চিকু আছে, চিকু উঠে পড়েছে খাটে। আরেকজন বাচ্চা দেখতে দেখতে ঘুমিয়ে পড়লো, 5টা বাচ্চা হয়েছে দেখে করে ঘুমিয়ে পড়লো। যাই হোক পিকু, তুমি কি আর বাচ্চা দেবে? চিকু কেমন দেখছে দেখো। চিকু পিকুর কাছে আর আসতে পারবে না, কারণ হচ্ছে পিকু এখন তার বাচ্চাদের সামলে রাখবে, মানে আমিও আসলে আমার উপর খেপে উঠবে এরকম। ফাইনালি আমাদের পিকু আবারও একটা বাচ্চা দিয়ে দিয়েছে। ওরে ভাই, এই যে বাচ্চাটা এক্ষুনি বেরোলো। ও তেরে, এই দেখো এখানে 3টে,
এই দুটো 5টা, এই একটা 6টা। তো পিকু আমাদের 6টা বাচ্চা দিয়ে দিল। ওরে ভাই সাব, দেখো সবে মাত্র এই বাচ্চাটা হলো। তো এবারে না পিকুর মতোই সবগুলো বাচ্চা হয়েছে, আর একটা বাচ্চা শুধু চিকুর মতো হয়েছে। 5টা বাচ্চা পুরো একদম সাদা, দেখো চিকুর মতোই সাদা। আশা করি আর বাচ্চা মনে হয় দেবে না, 6টা বাচ্চাই দিয়েছে, মানে 5টা দিয়েছিল, তারপর আবার একটা বাচ্চা দিল। 6টা টোটাল হলো এই মুহূর্তে। ঠিক আছে, এই যে এই বাচ্চাটা এক্ষুনি হলো সবে মাত্র, তাকে পরিষ্কার করছে, দেখো কেমন চেটে করে। আগের বারেও 6টা বাচ্চা দিয়েছিল, কিন্তু দুঃখবশত একটা বাচ্চা মারা গিয়েছিল। মানে আমি চলে গেছিলাম হসপিটালে, তো হসপিটাল থেকে এসে দেখি না বাচ্চা একটা মারা গেছে। মানে কি কামড়ের দাগ না কি একটা, মোটামুটি কিছু একটা ক্ষত জায়গা হয়েছিল। এবার যাই হোক, 5টা বাচ্চাই বেঁচেছিল, 5টা বাচ্চাই বড় হয়ে গেছিলো। ঠিক আছে, তো এবারে আবারও 6টা বাচ্চা দিয়েছে। দেখা যাক সব কটা বাচ্চাকে বাঁচাতে পারা যায় কি না। বাহ, খুশির খবর, আমাদের পিকু 6টা বাচ্চা দিয়ে দিল। তো এবার দেখার বিষয় কটা ছেলে কটা মেয়ে হয়েছে। ঠিক আছে, বাজে এখন 1:36। লাস্ট এই যে লাস্ট বারের যে বাচ্চাটা দিল, মানে 6 নম্বর বাচ্চাটা, এটা কিন্তু 1:36-এ দিল। ঠিক আছে, আমি আপাতত একাই জেগে আছি। আর একজন দেখো ঘুমিয়ে পড়েছে, আর এখানে আরো একজন ঘুমিয়ে পড়েছে, চিকু। খাটে ছিল, খাট থেকে নেমে চলে এসছে এখানে নিচে। মেজরটা ঠান্ডা লাগছে তাই জন্য শুয়ে পড়েছে আর কি। যাই হোক, পিকু এখানে রয়েছে, যে বাচ্চাগুলো হয়েছে সে বাচ্চাগুলো দুধ খাচ্ছে। এই দেখো বাচ্চাগুলো চেটে পরিষ্কার করে দিচ্ছে, বেশ একদম সাফ সাফ হয়ে গেছে। আর এই বাচ্চাটা চেটে পরিষ্কার করে দিলে ঠিক হয়ে যাবে, একদম ঝাঁকাস হয়ে যাবে বাচ্চাটা। এটা লাস্ট বাচ্চা মনে হয়, পিকু মানে এইটাই লাস্ট দিল না, আরও হবে কিনা বুঝতেই পারছি না। তো যাই হোক, 6 নম্বর বাচ্চাটা একটু রোগা হয়েছে, এই দেখো। বাকি বাচ্চাদের চাটছে, দেখো কেমন চেটে পরিষ্কার করছে। আগের বারে কালারিং বাচ্চাগুলো হয়েছিল, এবারে কিন্তু কালারিং একটাই বাচ্চা হয়েছে, বাকি সব সাদা বাচ্চা হয়েছে। এগুলো হয়তো পরে বড় হলে একটু মুখের কালারিং আসতে পারে, কারণ মুখে তো লোম থাকে না, না দেখো কপালের কাজগুলো। দেখো বাচ্চাগুলো দুধ খাচ্ছে, ডে 1-এর বাচ্চা একদম। বিকু, খুশির খবর, তুমি 6টা বাচ্চা দিয়ে দিলে। আর কি দেবে বিকু? আর দেবে? দেখা যাক কি হয়। ছোট ছোট বাচ্চা দেখো, উচকে উচকে বাচ্চা দিয়েছে। ছোটা বাচ্চাই ঠিক আছে, কারণ সবগুলো বাচ্চা আবার ঠিকঠাক মতো দুধ পায় কিনা সেটাও দেখতে হবে। এগুলো নিজেদের মধ্যে খেয়াল রাখতে হবে, ঠিক আছে, যে বাচ্চাগুলো সব বাচ্চা দুধ পাচ্ছে কি পাচ্ছে না। হ্যাঁ, যে পাচ্ছে না তাকে আবার দুধ খাওয়াতে হবে, তার মা দুধ ধরিয়ে খাওয়াতে হবে, ঠিক আছে। আবার না হলে স্যারলাক্স নিয়ে এসে খাওয়াতে হবে বাচ্চাদের। স্যারলাক্সটা 1 মাস হয়ে গেলে তারপর খাওয়াতে হয়। তো আরও ট্রিটমেন্ট আছে।
দেখো কি সুন্দর লাগছে। পিকু আমাদের বাচ্চা দিয়ে দিল, বাচ্চা দেবে দেবে বলে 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 ফাইনালি 3 নভেম্বর থেকে বাচ্চা দেওয়া স্টার্ট করছে। আজকে 4 নভেম্বর, বাজে 1:36। পিকু বাচ্চা দিয়ে দিল। পিকু আর কি তুমি বাচ্চা দেবে? পিকুর তাহলে পেটের মধ্যে 6টা বাচ্চা ছিল, তার হয় কিনা কি জানি, আশা করি আর হবে না মনে হয়, তো দেখা যাক। বাইরে কি একটা খড়খড় করছিল, তাই জন্য চিকু ছুটে গেছে, মানে শুয়ে উঠে চলে গেছে। কোনো আওয়াজ পাওয়া মানে বাস। কিছুটা খড়খড় করছিল আর কি, তাই জন্য হট করে ছুটতে চলে গেছে। আর দিকে যে পিকু দিয়েছে 6টা। ফাইনালি আমাদের পিকু আবারও একটা বাচ্চা দিয়ে দিল। এই দেখো এই বাচ্চাটা এক্ষুনি হলো, ঠিক আছে। এখন তোমার বাজে 2:18, লাস্ট বাচ্চা মনে হচ্ছে। টোটাল দেখো কতগুলো বাচ্চা দিয়েছে, টোটাল 7টা বাচ্চা দিল। হাইয়েস্ট বাচ্চা দিল গো, 7টা বাচ্চা। এই যে ওই বাচ্চাটা লাই কাটছে, এটা দেখো ওই বাচ্চাটা দিল। এটা কালারিং হয়েছে, মানে এই একটা যে বাচ্চাটা হয়েছে এই বাচ্চাটার মতোই আর একটা বাচ্চা হয়েছে, মানে কালারিং বাচ্চা দুটো হলো। 7খানা বাচ্চা দিয়েছে গাইস, 7খানা বাচ্চা, বাপরে বাপ। এইটাই মনে হয় লাস্ট বাচ্চা হয়েছে আর কি, আর দেবে না আশা করি। সাতটা বাচ্চা ট্রিটমেন্ট করতে হবে, মাকে বেশি বেশি করে খাওয়াতে হবে। এই যে বাচ্চাটা দিল, লাস্ট বাচ্চা এটা। এরপরে আবার হয় কিনা কি জানি। সবগুলো বাচ্চাকে তো বাঁচাতেই হবে। তো কি পুচকি পুচকি বাচ্চা দিয়েছে দেখো, একটু একটু বাচ্চাগুলো, কি অবস্থা। ছোট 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 চুটকে বাচ্চা দিয়েছে। এই বাচ্চাটা হয়েছে এক্ষুনি 7 নম্বর বাচ্চা। তো আগামীকাল চটের বস্তা, মানে আগামীকাল নয় আজকের, এখন তো 2:18 বাজে, মানে 4 নভেম্বর আজকের, 4 নভেম্বর। তো আজকে সকালবেলা আমি বাজারে যাব, বাজারে গিয়ে চটের বস্তা কিনে নিয়ে আসবো। চটের বস্তা কিনে নিয়ে এসে সুন্দর করে দিয়ে ভালোভাবে ঘিরে দেবো, যাতে ওদের কোনো অসুবিধা না হয়। সাতখানা বাচ্চা দিয়েছে গাইস, পিকু আমাদের হাইয়েস্ট বাচ্চা দিল এবছর। খুশির খবর, গুড নিউজ, আমাদের পিকু 7 নম্বর বাচ্চা দিল, মানে 7খানা বাচ্চা দিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো 4-5টা বাচ্চা দেবে, বোঝো 6টা বাচ্চা দিতে পারে, কিন্তু 6টার জায়গায় 7খানা বাচ্চা দিয়ে দিল। 2টো কালারিং হয়েছে আর 5টা পিকুর মতোই হয়েছে। বাচ্চাগুলো ঠিকঠাক, এমনই বাচ্চা হয় বা প্রত্যেকবারই, এমনই বাচ্চা হয় প্রত্যেকবারে। আওয়াজগুলো করছে দেখেছো কেমন। মাকে বেশি বেশি করে খাওয়াতে হবে এবারে, 7খানা বাচ্চা মুখের কথা নয়।
পিকু আর ওর ধারে কাছে যেতেই দেয় না একদম, এখন এমন হয়ে গেছে পিকু। পুরো একদম লাইভ তোমাদেরকে দেখাচ্ছি যে ইন্ডিয়ান স্পিচের বাচ্চা কেমন হয়, ঠিক আছে। মানে যেদিন বাচ্চা দেবে সেদিন হচ্ছে প্রচুর হাঁপাবে আর খুব আঁচড়াবে। এই দেখো আঁচড় দিয়ে দিয়ে কেমন করেছে, আঁচড়াবে প্লাস বমি করবে ওই দিন প্রচুর, ঘন ঘন পেচ্ছাপ করবে। চারদিকে ঘুরপাক খাবে, ঠিক আছে লক্ষণ। আর ঘুরপাক খেতে খেতেই বাচ্চা দিয়ে দেবে আর কি। দেখো গাইজ আমাদের পিকু 7টা বাচ্চা দিয়ে দিল এইবারে, হাইয়েস্ট বাচ্চা দিল, হাইয়েস্ট।